সবাইকে। আজকে আবারও নতুন রেসিপি নিয়ে এলাম। এই যে ডাইলের রেসিপি। আজকে হচ্ছে ডাইল, এই যে ডাইলটাকে মসুরের, এটাকে আগেই ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট করার আর দেখাই নেই। আর এখানে আমি বানাবো হচ্ছে আলু আর পটল দিয়ে রসা। তো এখানে আমি একটা ডিমও দেবো, ডিমটা দিয়ে এটাকে ভালোভাবে ফেটে নেব লবণ হলুদ দিয়ে। দেখতে থাকো। এই যে আমি এখানে পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, তারপরে যে হলুদও দিয়ে দিচ্ছি, তারপরে আমরা ডিমটাকে ফেটে নেব। ডিমটাকে ফেটে নিয়েছি, ডিম দিয়ে দিচ্ছি এখানে। এখন আমি এটাকে ভালোভাবে ফেটে নেব। এটাকে ভালোভাবে ফেটানো হচ্ছে। ফেটানো কমপ্লিট। এখন হচ্ছে মশলা। তো এই যে এখানে আমি কাঁচামরিচ ইউজ করছি, পেঁয়াজ, আদা, তারপর লং, ইলাইচি, ওগুলো দিয়ে আমি মশলাটাকে আগেই পেস্ট করে নিয়েছিলাম। এদিকে দেখো এই যে পেস্টটাকেও ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ডিমটাও ভালো করে মিশিয়ে গেছে। আর এখন এটাকে আমি মশলাটাও আগেই করা হচ্ছিলো, দেখানো হয়নি। তো সাধারণভাবে আমরা রেড চিলি পাউডার দিই না, কেন কি প্যাকেট মশলা ইউজই করি না আমরা। তো ঘরের থেকে এইগুলো জিরে সিরে দিয়ে মশলাটাকে পেস্ট করে নিয়েছি। মশলাগুলোকে করে নেব। এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে হতে আবারও আমি একবার ফেটে নিচ্ছি। এটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সরষের তেল ইউজ করছি। গরম হয়ে গেছে, ওখানে আমি বড়াগুলোকে ভেজে নেব। তেলটাও গরম হয়ে গেছে, ওখানে আমি বড়াগুলোকে ভাজা করব। বড়াগুলো একটা একটা করে ছেড়ে নিচ্ছি। বড়াগুলো কিন্তু পেঁয়াজ দিয়ে বড়া করে খাওয়ানো যায়, যেহেতু আমি তরকারির মধ্যে দেবো তাই আমি এখানে পেঁয়াজ দিচ্ছি না। আপনারা চাইলে ভাত দিয়ে, গরম ভাতের সাথেও পেঁয়াজ দিয়ে বড়া করে, পেঁয়াজ মরিচ দিয়ে বড়া করলেও খুবই খেতে স্বাদ হয়। তো আপনারা চাইলে এরকমভাবেও বড়া করে খেতে আমি পারেন। সবগুলোকে এরকমভাবেই বড়া করে দেব। মানে বড়াগুলোকে পাল্টে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ বড়াগুলো হয়ে গেছে, এক ভালো করে বড়াগুলোকে উল্টে নিচ্ছি, কেন কি এক সাইডটা ভাজা হয়ে গেছে। আমি এই সবগুলো বড়াগুলোকে এরমভাবে ভেজে নেব। একদিকে লাল লাল হয়ে গেছে, আমি একটু রেখেও দেবো এখান থেকে বড়াগুলো, পরে বানানো হবে, বড়া খাওয়ানো যাবে আবারও। তো আমি আর যেটুকু লাগে এটুকু আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আগে বানিয়ে খেয়েছেন, তাও আমি এই রেসিপিটা শেয়ার করলাম। আপনারা কিভাবে বানান কমেন্ট করে জানিয়ে। দেখতে পাচ্ছ দুই সাইডে লাল লাল করে ভাজা হয়ে গেছে। ওখানে আমি বড়গুলোকে একটা একটা করে নামিয়ে নিচ্ছি। আবারও সবগুলোকে ভালোভাবে ভেজে নেব, একটা একটা করে দিয়েই দিচ্ছি। এই যে সবগুলো বড় ভেজে নিলাম। ওখানে আমি পটল আর আলুগুলোকে ছেড়ে নেব। আগে যে কড়াইটাতে আর একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দেওয়ার পর ওখানে আমি এই আলুগুলোকে ভেজে নেব। আলু পটল সবগুলোই ভেজে নেব। আমি ছোটো পটলগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ঢাকনটাকে
ছাড়িয়ে নিয়ে দেখতে পাচ্ছি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এই যে নামানো হয়ে গেছে, আবার এই কড়াইটার মধ্যে আমি একটুখানি তেল দিয়ে দেবো। ওখানে আমি এখানে জিরা ফোড়ন দেবো। জিরা ফোড়ন দেওয়ার পরে এই যে সামান্য পরিমাণে জিরা দিচ্ছি, তারপরে তেজপাতা দিচ্ছি 2টা। এই যে এটাকে নাড়াচাড়া করে এখানে আমি মশলাগুলোকে ছেড়ে দেবো। মশলাটাকে তেলের মধ্যে কষানি হবে। এই যে মশলার মধ্যে আমি হলুদ লবণ আগে দিয়ে রেখেছি, তো মশলাটা ছেড়ে দিচ্ছি আমি। মশলাটাকে ভালো করে কষানো হচ্ছে। মধ্যে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল, তো আমি গম পাই নাই। এটা আমি মাখা মাখা করে নিলাম।